নমস্কার, আমি প্রথমে সবাইকে শুভ নববর্ষ জানাই। আমার নাম দোলন সরকার, আমি পালপাড়া একতারপুরে থাকি। আমি পড়াশোনার সাথে সাথে আবৃত্তি করতে খুব ভালোবাসি। আজ শ্রীমতী দরবারে আয়োজিত নববর্ষ স্পেশাল সাংস্কৃতিক প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করেছি এবং সেই প্রতিযোগিতায় আমি একটি আবৃত্তি উপস্থাপনা করেছি। আশা রাখি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ রাখলাম। নমস্কার। কবি দুর্গা বেরার লেখা কবিতা ও নতুন বছর। নতুন বছর, ও নতুন বছর, শুনছ আমার কথা? পৃথিবী জুড়ে রুখে দিও সব মন কেমনের ব্যথা। গত শতকের কালো ছায়া বলে জীবকে দিয়ে আলো, এখানে মানুষ প্রীতি আয় চায়। প্রকৃতিকে ডেকে বলো, আমি পৃথিবী তোমাকে বলছি, এসো হে নতুন বছর। আজ থেকে খুব পয়বন্ত হোক তোমার নতুন সফর, তোমার সাথে তোমার সাথে আসি যেন সব সুখদেবকারী ঘর। হাত দিয়ে বস্ত্রে ভরিয়ে দিও গরিব দুঃখীর ঘর। ধর্ম অধর্ম যে যাই বলুক সকল ধর্ম রেখো, কেউ মসজিদে নামাজ পড়বে কেউ হবে প্রসাদ খেকো। লালসা হিংসা যত আছে সব গঙ্গার জলে ডুবিও। নতুন বছর, নতুন বছর, দর্শকনের ঘুম ঘরে তালা ঝুলিও। নতুন বছর, সুখামুখে তুমি পেট ভরা ভাত দিও। ঘরের দৌড় দেওয়ার আত্মতাকে বাঁচতেও বাঁচাতেও শিখিও। নতুন বছর, বন্ধুতা দিও, দিও পা দরাজ দিল। মতবিরোধ হয়েছিল যাদের তাদের হোক অন্তমিল। দাম না পাওয়ায় ফসল যেন ফলিও না কখনো, না মরে যারা মরে মরে থাকে তাদের কিন্তু বাঁচিও। স্বপ্ন লেখার মনের খাতায় সফলতা ভরে দিও। মানুষ যত সুখ পেতে চায় তার চেয়ে বেশি দিও। ছলনাকারীর মুখোশগুলো এ বছরেই টেনে খুলো, তোমার হাতেই বন্দি করো ঝুটমুট প্রেমগুলো। এর মাটির বুকে সবখানিতে সতের আবাস রেখো, সকলের রায় দীর্ঘায়ু করে বিনিশুতই গেথো। মানুষে মানুষে খুন ছুটি দিও সেবী বন্দিও কিছু, স্বেচ্ছাচারিতা যেন ফিরে যায় স্বেচ্ছাসেবীর পিছু। যেখানেই রাত সেখানেই কাজ হয় যে মানুষগুলো, তাদের কিন্তু গড়ে দিও এক একটি চাল ছিল। গলি মারে গলি খায় যারা দিনে অথবা রাতে, আগে থেকে তাদের ভিড়িয়ে দিও বাউলের আখড়াতে। যার জীবনে কালো ছায়া হয়ে জীবনের জল ছবি, সাবধানে চালো তাকে হলো হতে, তাকে হলো হতে নবী অথবা কবি। এ ধরার মানুষ খুশি হতে চায় নতুন বর্ষ ফলে। নতুন, ও নতুন বছর, নতুন বছর, কথা দাও তবে পুরো ষোলো আনাও সলে। নমস্কার।